এই ভিডিও আজকে থেকে আগামী 7 দিন মানে 15 তারিখ পর্যন্ত 15-16 তারিখ পর্যন্ত 21% পর্যন্ত থাকবে। 21% পর্যন্ত ফিক্সড 21%। এটা হচ্ছে টাচ ডিসপ্লে, ওয়ালটনের টাচ। এই যে প্যানেলটা দেখেন, এখানে টাচ ডিসপ্লে, এখানে টাচ হবে। টাচের মাধ্যমে আপনি টেম্পারেচার ফিক্স করতে পারবেন, লক করতে পারবেন, বুস্ট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা ঢাকা সিটিতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই, সারা ঢাকা সিটি না সারা বাংলাদেশেও বলতে পারি সর্বোচ্চ ডিসকাউন্ট 21% কেউ দেয় না। তারপরে কেউ অ্যাটলিস্ট দয়া করে আমাদেরকে দামাদামি করে লজ্জা 50-50 একটা মডেল। এটা ভিতরটা যদি দেখি 3টা ডিপে 3টা ক্যাবিনেট আছে, এক বক্স আছে, আইস বক্স আছে, তারপর আপনার সেম এখানে খুব উন্নত মানের প্লাস্টিক দিয়ে আছে চাচের, সবকিছু আছে, খুব সুন্দর ভেজিটেবল র‍্যাক আছে, সবই আছে, নতুন করে দেখানোর কিছু নাই। বেসিক্যালি হচ্ছে আমার কাছে ওয়ালটনের লেটেস্ট মডেলের যত ফ্রিজ আছে, টিভি আছে, এসি আছে, ইনশাআল্লাহ সব আমার কাছে পাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তো বরাবর মতো আমি আজকে ওয়ালটনের একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এই চ্যানেল এই শোরুমে আমি প্রথম আসছি। আজকে আমি সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসছি। এটা ধলপুর যে কমিউনিটি সেন্টারটা আছে সেই রোডে পড়ছে, নতুন রাস্তা বলে এখানে, নতুন রাস্তা ঠিক অপর সাইডে। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে বিস্তারিত জেনে নেবেন। আজকে আপনাদেরকে ওয়ালটনের যে অফিসিয়াল ফিজগুলো আছে সেগুলো সম্পর্কে জানাবো। চলেন বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আর যারা আমার চ্যানেলের ভিডিওটা প্রথম দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করি। আমাদের সাথে আছেন মেহেদি ভাই, যিনি সাফওয়ান ইলেকট্রনিক্সের ওনার। আজকে আমরা ওয়ালটনের যে অফিশিয়াল ফিজগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো। তো শুরু করলো ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আজকে যেহেতু আপনার শোরুমে চলে আসছে, আপনারা বেসিক্যালি কিসের বিজনেস করেন যদি একটু বলতেন? বেসিক্যালি আমার কাছে ওয়ালটনের লেটেস্ট মডেলের যত ফ্রিজ আছে, টিভি আছে, এসি আছে, ইনশাআল্লাহ সব আমার কাছে পাবে। আর আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যারা আসবে, স্পেশালি এই ভিডিও আজকে থেকে আগামী 7 দিন মানে 15 তারিখ পর্যন্ত 15-16 তারিখ পর্যন্ত 21% পর্যন্ত থাকবে। 21% পর্যন্ত ফিক্সড 21%। অনেকেই আছে 21% দেওয়ার পর একটু ফোন দিয়ে ভাই একটু কম রাখেন ভাই। 21% দেওয়ার পর সারা ঢাকা সিটিতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই, সারা ঢাকা সিটি না সারা বাংলাদেশেও বলতে পারি সর্বোচ্চ ডিসকাউন্ট 21% কেউ দেয় না। তারপরে কেউ অ্যাটলিস্ট দয়া করে আমাদেরকে দামাদামি করে লজ্জা দিবেন না। 21% কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু যদি বলতেন। আমাদের লোকেশন হচ্ছে সায়েদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর রোডে আসতে নতুন রাস্তা, ধলপুর নতুন রাস্তা বাজাজ শোরুমের 3টা দোকান পরে, বা ধলপুর কমিউনিটি সেন্টারের দিক দিয়ে আসলে 3টা দোকান পরে, আর সায়েদাবাদ দিয়ে আসলে 3টা দোকান আগে। বা যে কেউ যারাই আসবে তারা আমাদের সাথে কন্টাক্ট করলে আমরা লোকেশন বলে দিব বা আমরা রিসিভ করেও নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, চলেন দর্শক আমরা আজকে যে আসলে যে মূল আকর্ষণ ফিজগুলো দেখি। প্রথমে কোন ফিজটা দেখবো? আমরা প্রথমে ছোট থেকে যাই। হ্যাঁ, ছোট থেকে আমার কাছে এখন আছে একদম, আপনি দেখেন গ্লাস ডোরের ভিতরে 1D4 জিডিএল মডেল। এটা আপনার 157 লিটার একটা ফ্রিজ, 144 লিটার পর্যন্ত এটা ইউজ করতে পারবেন নেট। আর ওয়ালটনের কোনো ফ্রিজের কোনো স্টেবিলাইজার লাগে না, ভিতরে ইনস্টল করা আছে। আর অবশ্যই এটা এনার্জি রেটিং 5 স্টার আছে বিএসটিআই থেকে, 100% কপার কন্ডেন্সার। আর এটা 4060 একটা ফ্রিজ, এই যে ডিপ দেখতে পাচ্ছেন। আর এটা নরমালটা এই যে নিচে, স্পেসটা কিন্তু হিউজ পরিমাণে আছে। হ্যাঁ, এটা 2-3 জনের ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য এটা ফেয়ার এনাফ। এটা প্রাইস পড়ছে 27990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আসবে 22200 বা 300 সামথিং। তারপরে আমরা দেখবো আরেকটু বড় 2A3 এই মডেলটা, একদম এটা রেড হট বলি আমরা। এই প্রোডাক্টটা আমাদের প্রচন্ড পরিমাণ চাহিদা আছে, কারণ এই প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যে যারাই আসে, যারা হয়তো ভিডিওতে অনেক সময় ক্লিয়ার আসে না, তো বাস্তবে এসে যারাই দেখে একটু রেড কালার যারা পছন্দ করে তারা আইসা এটা নিয়ে নেয়। এটা এখন এটা 50-50 একটা মডেল। এটা ভিতরটা যদি দেখি 3টা ডিপে 3টা ক্যাবিনেট আছে, এক বক্স আছে, আইস বক্স আছে, তারপর আপনার সেম এখানে খুব উন্নত মানের প্লাস্টিক দিয়ে আছে চাচের, সবকিছু আছে, খুব সুন্দর ভেজিটেবল র‍্যাক আছে, সবই আছে, নতুন করে দেখানোর কিছু নাই। এটাতে এটা প্রাইস, এটা 213 লিটার একটা ফ্রিজ, এটা 176 লিটার পর্যন্ত ইউজ করা যাবে। এইটা 34790 টাকা প্রাইস। এটা আফটার ডিসকাউন্ট 27500 এরকম আসবে। আচ্ছা আচ্ছা, 34000 এর ফ্রিজ 27000। হ্যাঁ, এটার দুইটা কালার আছে, এইটা একটা কালার, এইটা একটা কালার। আচ্ছা আচ্ছা, দুইটা একই মডেল, একই মডেল, একই প্রাইস। তো আরেকটা আছে, এটার পরে এটার থেকে একটু ছোট আরেকটা 1F, এটা নতুন নিউ এডিশন, গতকালকে এই কালারটা আসছে।
এই কালারগুলো পাওয়া যেত বড়গুলোতে, মানে ফ্রিজ বড় ফ্রিজগুলোতে। এখন ছোটটাও এই কালার পাওয়া যাচ্ছে। 176 লিটার 163 লিটার পর্যন্ত ইউজ করা যাবে। এটাও সেম এনার্জি রেটিং 5 স্টার। দেখা যাচ্ছে যে ভোল্টেজ স্টেবিলাইজার কিছুই লাগতেছে না। আর এটাও 50-50 একটা ফ্রিজ। এটা হ্যাঁ, এটা যে নরমালটা ডিপটা দেখেন, এটা 3-4 জনের জন্য, 2-3 জন বা 3-4 জনের জন্য ফেয়ার এনাফ একটা ফ্রিজ। আর এটা তো 2A3 একটু আগে যেটা বললাম, ওইটার আরেকটা কালার হচ্ছে এটা। 2A3 আরেকটা কালার হচ্ছে এটা। এটাও খুবই চাহিদা, এটা পিঙ্কের মধ্যে। আমার এখানে পিঙ্ক শেডের ফ্রিজগুলো অনেক বেশি, কারণ কাস্টমারদের চাহিদার উপর বিবেচনা করে আমরা ফ্রিজগুলো আনা হয় বিশেষ করে। আর কালার অনেকেই আছে ফোন দিয়ে, ভাই এটার মধ্যে এই কালার দেন, ওইটার মধ্যে এই কালার দেন। ভাই আপনারা আমাদের কাছে যেভাবে কালার চান, আমরা কোম্পানির কাছে কখনো ওইভাবে কালারটা চাইতে পারি না। তো আমাদের কাছে যে কালারগুলো লেটেস্ট, যে কালারগুলো স্টকে আছে, ওইগুলোই দিতে পারবো। কেউ কাইন্ডলি দয়া করে বলবেন না যে এইটার ভিতরে আমাকে ওই কালারটা দেন, ওইটা আমরা থাকলে দিতে পারবো, না থাকলে কেউ মনে কষ্ট নেবেন না। আচ্ছা, সেটাই যখন যে স্টক আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি। এরপর আছে হচ্ছে 2B3, দুইটা মডেল। 2B3 এটা হলো 222 লিটার 219 লিটার পর্যন্ত ইউজ করা যাবে। এইটাই সেম, দোনোটার ভিতরে সেম। এটা হচ্ছে ইএল মডেল। এইটাতে আপনার ডিপে লাইট আছে, দোনোটাতেই ডিপে লাইট আছে 50-50। এইটাও খুবই চাহিদা, 4-5 জনের ফ্যামিলির জন্য এটা খুবই চাহিদা। এটাও সেম, ভিতরে ডিপে লাইট আছে, নরমালটাও 50-50। এটা হচ্ছে, এটা প্রাইস হলো 36,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আসছে হচ্ছে আপনার 29,300 টাকার মতো আসবে। তাহলে হচ্ছে 7,000 টাকার মতো একটা স্পেশাল ডিসকাউন্ট। এক্স্যাক্টলি। তারপর আমরা যদি দেখি আমাদের এখানে সবচেয়ে বড় ফ্রিজ 3F5 দেখেন, একদম ব্লুর মধ্যে খুব গর্জিয়াস একটা কালার। সবথেকে বড় কথা, ক্যামেরার মধ্যে এখানে বোঝানো যাচ্ছে না। হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা 380 লিটার একটা ফ্রিজ। এটা দেখেন আজকে মাত্র উঠানো হয়েছে। এটা এখনই স্টিকার উঠানো হয় নাই, কোম্পানি থেকে যে ইনটেক স্টিকার সেটা উঠানো হয় নাই। এটা 380 লিটার 345 লিটার পর্যন্ত ইউজ করতে পারবে। এটা আমার ইন্টেলিজেন্ট ইনভার্টার। এটা এনার্জি সেভার, আলট্রা এনার্জি সেভার। এগুলোতে ইনভার্টারে বিল লাগবে 70 থেকে 120 টাকা সারা মাসে লাগবে, সারা মাসে। এটা প্রাইস পড়তেছে 48,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট এটা 39,000 সামথিং এমন পড়বে হয়তোবা। তারপর আমরা দেখবো 3D8 GDL মডেলের একটা ডিজাইন। এটা 3D প্রিন্টের ভিতরে, ব্ল্যাক এর মধ্যে 3D প্রিন্ট। এটারও মার্কেটে প্রচন্ড চাহিদা। এটা দেখা যাচ্ছে খুবই চলে। এটা হচ্ছে আপনার 348 লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার ভিতরে নরমাল ডিপ, একদম ডিপটা অনেক বড়, ডিপটা বড়। আবার নরমালটা যদি আমরা দেখি, নরমালটাও দেখেন, নরমালটাও মোটামুটি ভালো বড়, আলাদা একটা ডিজাইন আছে। এটা গ্রিল ডিজাইন বলে এটাকে, এটা আলাদা ডিজাইন আছে। এটা প্রাইস পড়ছে হচ্ছে 46,990 টাকা। এটা 37,000 সামথিং পড়বে, 300 বা 400 এরকম পড়বে হয়তো। আচ্ছা, ঠিক আছে, আফটার ডিসকাউন্ট। তারপর দেখবো হচ্ছে ওয়ালটনের লিমিটেড এডিশন। আচ্ছা, মানে মার্কেটে লিমিটেড এডিশন, এটা খুব রেয়ার, মার্কেটে খুব পাওয়া যায় না। আর পাওয়া গেলে এটা কোম্পানি থেকে কোনো প্রকার, মানে আমি দুঃখের সাথে বলতেছি, কোম্পানি থেকে কোনো প্রকার ডিসকাউন্ট এটা ভিতরে নাই। এটা হচ্ছে 3D8 DDEL। এটা হচ্ছে টাচ ডিসপ্লে, ওয়ালটনের টাচ। এই যে প্যানেলটা দেখেন, এখানে টাচ ডিসপ্লে, এখানে টাচ হবে। টাচের মাধ্যমে আপনি টেম্পারেচার ফিক্স করতে পারবেন, লক করতে পারবেন, বুস্ট করতে পারবেন, সবকিছু করতে পারবেন এটার ভিতরে। এটা আলট্রা এনার্জি সেভার, ইন্টেলিজেন্ট ইনভার্টার, ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম, ক্যাপ টাচ। এটার ভিতরে সব আছে, একের ভিতরে অধিক বলে না যেটা, এটার ভিতরে সব আছে। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 49,290 টাকা। এটা কোম্পানি থেকে কোনো প্রকারের কোনো ডিসকাউন্ট নাই। তারপরে এই ব্লগের মাধ্যমে, যারা শুধু ব্লগের মাধ্যমে আসবে তাদের জন্য এটা হচ্ছে আপনার আমি 10% ডিসকাউন্ট দিব। দ্যাট মিন্স এটা আপনার শোরুম, নতুন শোরুম উপলক্ষে, তাই তো? নতুন শোরুম উপলক্ষে 45,000 অর সামথিং বা 45,000 এমন পড়বে। তারপর দেখবো হচ্ছে আমার ফ্রিজে, আমার শোরুমের সর্বোচ্চ বিক্রিত ফ্রিজ, যেটা সর্বোচ্চ বিক্রিত। আচ্ছা, আমার শোরুমের সবচেয়ে বেশি সেলিং ফ্রিজ এটা 3V0 GDEL। এটা প্রচন্ড পরিমাণ সেল হয় আমার শোরুমে। আর আমি এটা দেখা যাচ্ছে, আমি কোম্পানিকে অর্ডার দেওয়ার পর আমাদেরকে যথেষ্ট পরিমাণ কোম্পানি দিতে পারে না। তো এইটা সম্পর্কে আমার আর বলার কিছুই নেই। এটা আমার খুব মানে ফেভারিট একটা কালার, ফেভারিট একটা ফ্রিজ। আর আমি এটাকে লাকি ফ্রিজও বলি, কারণ এটা যারা একবার দেখে তার সেকেন্ড টাইম পছন্দ করে নিয়ে যায়। ওই যে ডোর, একটা বিশেষ করে ডোরের ডিজাইনটার জন্য খুবই অসাধারণ। এটা হচ্ছে, এটাও ইনভার্টার। এটা পড়ছে হচ্ছে আপনার 46,290 টাকা। এটা আফটার ডিসকাউন্ট পড়বে হচ্ছে 36,700 টাকার মতো পড়বে। তারপর হচ্ছে 3V0 ইন্টেলিজেন্ট ইনভার্টার GD 3V0 GD XX এর আরেকটা মডেল। এইটা হচ্ছে আপনার সেম
এটা সেম, কালো কালারটা ডিফারেন্ট। এটা ইনভার্টার সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার 45,290 টাকা। এটা ভিতরেও যদি দেখি, এটা আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে 35,800 মতো আসবে। কত ছিল আর কত হইলো? আর এটা হচ্ছে 45,290 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজ, এটা হচ্ছে ভাই না, এরকম আসবে 35,800 এরকম আসবে। আচ্ছা, ওইটা আপনারা ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এক্স্যাক্টলি। তারপর যদি আমরা দেখি 3A2 GD XX এর মডেল, এটাও নতুন শেডের আসছে। এটা একটু ছোট টাইপের না? ছোট না, এটা অনেক বড়। এটা পাশে বড়, এটা লম্বা ছোট, পাশে বড়। ভিতরে বেশি। হ্যাঁ, 312 লিটার এই ফ্রিজটা। এটা 290 লিটার পর্যন্ত রাখা যাবে, ইউজ করতে পারবে। এটা হচ্ছে ভিতরটা যদি আমরা দেখি, ভিতরটা হচ্ছে 50-50 নরমালটা, আর ডিপটা মোটামুটি 50-50 আছে। এটা অনেক বড় হিউজ স্পেস। এটা যারা বড় ফ্যামিলি তাদের জন্য, 8 জন 9 জন জনের জন্য ঠিক আছে, ফ্যামিলির জন্য। এটা হলো 43,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট এটা 38,000 টাকার মতো পড়বে আফটার ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 2D4 GDEL, এটাও গতকালকে আসছে। এটা হচ্ছে আপনার 244 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, এটা হচ্ছে আপনার 220 লিটার পর্যন্ত ইউজ করা যাবে। এটা 38,990 টাকা কোম্পানির প্রাইস আছে। আচ্ছা, এটা আফটার ডিসকাউন্ট পড়বে 30,802 টাকা। 30,800 টাকা। আচ্ছা, এক্স্যাক্টলি। আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে 2A0, এই কালারটা দেখেন, খুব ইউনিক একটা কালার। আচ্ছা, কালারটা আমি আপনাদেরকে দেখাই সুন্দর করে একটু। খুবই কিন্তু অসাধারণ একটা কালার। আসলে ক্যামেরার মধ্যে ফুটানো সম্ভব হচ্ছে না, কিন্তু আসলে কিন্তু অসাধারণ। আচ্ছা ভাই, প্রাইস কত এটা? এটা হচ্ছে আপনার প্রাইসটা পড়ছে 40,490 টাকা। এটা 45-55 মডেলের একটা ফ্রিজ। উপরে 45, নিচে 55, ডিপ উপরে, নরমাল নিচে। এটা হচ্ছে 250 লিটার। এটা 244 লিটার পর্যন্ত রাখা যায়। 40,490 টাকা। এটা প্রাইস পড়ে 32,000 টাকার মতো। আচ্ছা, 8,000 টাকার মতো ডিসকাউন্ট আছে আপনাদের। এক্স্যাক্টলি। তারপরও কেউ ফোন দিয়ে ডিসকাউন্টের জন্য যে আরেকটু কম রাখেন এরকম করবেন না কেউ, কারণ তখন আমাদের হাতে আর কিছুই করার থাকে না। কাস্টমার হয়তো ভাবে অনেক সময় যে মেবি আমরা ইচ্ছা করে দিচ্ছি না, কারণ আমরা এত ডিসকাউন্ট দেওয়ার পরেও তারপর আমাদের হাতে কিছুই করার থাকে না, তখন আমাদের হাত পা বাঁধা থাকে। এরপর আছে হচ্ছে 2H2, আপনার ছোটর মধ্যে ইনভার্টার। আপনার 2H2, এটা হচ্ছে আপনার 282 লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার ইনভার্টার ফ্রিজ। এটাও ইএল মডেল। মডেলটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা ফ্রিজ। এটাও ডিপটা অনেক বড়, অনেক স্পেস। আরটা যদি অনেক বড়, নরমালটাও মোটামুটি অনেক বড়। এটা এখানে ক্যাবিনেট আছে। এটা পড়ছে হচ্ছে আপনার 41,990 টাকায়। আফটার ডিসকাউন্ট 33,300 বা 400 এমন পড়বে আফটার ডিসকাউন্ট। তারপর যদি আমি দেখি, আমার শোরুমের সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ সবসময় থাকে, বাট এর থেকে আকর্ষণীয় ফ্রিজ আছে আমার, হয়তোবা এখন নাই, কারণ প্রোডাক্টটা কোম্পানিতে অর্ডার দেওয়া হয়েছে। কোম্পানি থেকে আসলে ইনশাআল্লাহ দেখাতে পারবো। যেটা ছিল সেটা সেল হয়েছে। এটা 5F3 GDL DD টাচ। এটা সম্পূর্ণ টাচ। এটা নিয়ে বলার কিছুই নাই। যারা ডাবল ডোর নিতে চায় তারা অ্যাটলিস্ট গুগল করেন, জানতে পারেন এটার মধ্যে কি কি ফিচার আছে, আর আপনি কি কি নাই সেটা বলবেন। এটা 100% কপার কন্ডেন্সার প্লাস হচ্ছে এটা হচ্ছে 1 লাখ টাকা পুরস্কার ঘোষণা করতে যে কেউ যদি কপার কন্ডেন্সার না প্রমাণ করতে পারে, তো এটা হচ্ছে এনার্জি রেটিং আছে, ইনভার্টার আছে, সবকিছু আছে। বড় হচ্ছে এটা হচ্ছে আলমারি ফ্রিজ। আলমারি ফ্রিজ, আপনার মিররের দরকার হবে না। এটা টাচ থেকে টেম্পারেচার আপনি এখান থেকে বাইরে থেকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আপনি যা যা করা দরকার আপনি লক করতে পারবেন, সুপার কুল দিতে পারবেন, পাওয়ার সেভ করতে পারবেন। তো এর থেকে আর কি চান? এটা যদি আপনি দেখেন, এই যে ভিতরটা দেখেন, ভিতরে অনেকগুলো ক্যাবিনেট। এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে ডিপ। ডিপে দেখেন অনেকগুলো। এটা হলো 563 লিটার। এটা 501 লিটার পর্যন্ত ইউজ করতে পারবে। ভিতরে লাইট আছে, ডিপে লাইট আছে, সব জায়গায় লাইট আছে। অনেক ইউনিক একটা ডিজাইন আর অনেক অ্যাডভান্স ডিজাইনের। এটা হচ্ছে 92,990 টাকা। এটা 74,000 সামথিং 300 বা 500 এমন পড়বে, মানে সর্বোচ্চ 20,000 টাকা ডিসকাউন্ট। আমার এখানে ডিপ ফ্রিজও আছে। আমার জায়গা স্বল্পতার কারণে আমার ফ্রিজগুলো আমি রাখতে পারছি না। আর তারপর হচ্ছে আমি যদি যাই আমার টিভি গুলোতে, ওয়ালটনে 32 ইঞ্চি, 40 ইঞ্চি, 43 ইঞ্চি, 55 ইঞ্চি সব রকমের টিভি আছে। আসন্ন বিশ্বকাপ উপলক্ষে আমার শোরুম থেকে যারা টিভি নিবে তাদের জন্য আকর্ষণীয় কিছু ডিসকাউন্ট আছে। সর্বোচ্চ আমার এখান থেকে টিভি নিলে 32, 40, 43 15% পর্যন্ত ডিসকাউন্ট দিব। কিন্তু সেটা আগামী 20 থেকে 25 তারিখ পর্যন্ত, ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে। হ্যাঁ, এরপরে আর ইনশাআল্লাহ ডিসকাউন্টটা মনে হয় না রাখতে পারবো। তো যারাই নিতে চান ইনশাআল্লাহ ফোন দেন, নক করুন, বা হোয়াটসঅ্যাপ যে নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, ইনশাআল্লাহ রেসপন্স করব।
আচ্ছা, তো প্রিয় দর্শক যারা হচ্ছে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কষ্ট করে না টেনে দেখছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। যাদের হচ্ছে সুন্দর কোয়ালিটি ওয়ালটনের যে ফ্রিজগুলো প্রয়োজন আর প্রিমিয়াম কোয়ালিটি ভালো কোয়ালিটি মানে একদম নতুন ফ্রিজ প্রয়োজন, তারা হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। তো মেহেদী ভাই, লাস্টে আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অনেকেই ফোন দিয়ে বলে ভাই এটা কি অথেন্টিক প্রোডাক্ট কিনা, 100% অথেন্টিক প্রোডাক্ট, এই গ্রেডের প্রোডাক্ট বলতে গেলে যা থাকে কোম্পানির প্রোভাইড, এই গ্রেডের প্রোডাক্টে যা প্রোভাইড করে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর পার্টসের ওয়ারেন্টি, 4 বছর হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস এবং 1 বছর রিপ্লেসমেন্ট। 1 বছরের মধ্যে প্রোডাক্টটা যদি বারবার কোনো প্রবলেম দেয় সেই ক্ষেত্রে কোম্পানি রিপ্লেস করে দিবে, আমি রিপ্লেস করে দিব, নতুন প্রোডাক্ট দিব। আর সবথেকে বড় কথা কোম্পানির অফিশিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছেন। এক্স্যাক্টলি অফিশিয়াল ওয়ারেন্টি সবাই যেভাবে কষ্টের টাকা দিয়ে কিনবেন যাচাই বাছাই করে নেবেন অবশ্যই। অনেকেই আছে দেখা যাচ্ছে বলে 22% 23% দিয়ে বি গ্রেডের প্রোডাক্ট দিচ্ছে, অনেকেই আছে আমাদের এখানে, অনেকেই আছে। আমি অবশ্য হয়তো ব্যবসায়ী হিসেবে এত কিছু বলার দরকার নেই, আমাদের কাস্টমাররা অনেক অ্যাডভান্স, অনেক তারা সবকিছু বুঝে, কারণ টেকনোলজি এখন হাতের মুঠোয়। তো এখন আর বলার কিছুই নেই, ভালো প্রোডাক্ট নিন, ভালো জিনিস ইউজ করুন, ইনশাআল্লাহ আমার কাছে যা পাবেন, আমি বলবো না যে আমার কাছ থেকে নিতে হবে এমন না, মার্কেট যাচাই করে আসবেন, ইনশাআল্লাহ তার থেকে আমার এখানে কম আছে। আচ্ছা ঠিক আছে। আর কিছু বলবেন? আর হচ্ছে অবশ্যই আমি ঠিকানাটা আরেকবার রিপিট করতে যাচ্ছি যে আমার ঠিকানাটা হচ্ছে, কেউ যদি সায়েদাবাদের দিক থেকে, সায়েদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, ওটার মাঝামাঝিতে ধলপুর নতুন রাস্তা বাজাজ শোরুমের পাশে। আর তারপরও যদি কেউ না চিনতে পারে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি অবশ্যই আমার ফর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আমি অবশ্যই সাহায্য করবো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। এখন এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী দেখাবো নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।